হ্যালো ফ্রেন্ডস, বিনা পানি মেশিনারি চ্যানেলটিতে আপনাদেরকে স্বাগত জানাই। পার্ট 2তে দেখানো হয়েছিল ভ্যালভ সেট পর্যন্ত। তো এরপর আমাকে ফিটিং করে নিতে হবে ভ্যালভ যে চাপাটা রয়েছে, ভ্যালভ চাপাটার জয়েন্টটা চেঞ্জ করে এটাকে খুব ভালো করে টাইট দিয়ে নিতে হবে। তারপরে হেড গ্যাসকেট লাগিয়ে হেডটাকে খুব ভালো করে টাইট করতে হবে। হেড গ্যাসকেট লাগিয়ে হেডটা টাইট করার পরে কম্প্রেসারটা চেক করে নিতে হবে ভালো করে, যে কম্প্রেসারটা সলিড আছে কিনা। কম্প্রেসারটা সলিড থাকবে তবে ইঞ্জিনটা সলিড স্টার্ট হবে। তো পার্ট টু পার্ট দেখিয়েছি, সেই জন্য ভিডিওটা বড় হয়ে গেছে। প্রত্যেকটা কাজ পার্ট টু পার্ট দেখাতে চেয়েছি, সেই জন্য ভিডিওটা এত বড় হয়ে গেছে। পার্ট 3 এবং পার্ট 4 পর্যন্ত এটা কন্টিনিউ আছে। পার্ট 4 পর্যন্ত এটা কন্টিনিউ আছে, কারণ এটার পর এক্সারসাইজ পর্যন্ত ফিটিং হচ্ছে। তারপরে পাম্প ফিটিংয়ের ভিডিওটা রয়েছে পার্ট 4-এতে। তো কিছু ভুল ত্রুটি হলে আবারও আমি ক্ষমা চেয়ে নিচ্ছি ভিডিওতে। আর চ্যানেলটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওটি লাইক করবেন, কারণ কাজ করতে করতে ভিডিও করি তো, তাই খুবই একটু অসুবিধা হয় এবং মেহনত লাগে। তো রিকোয়েস্ট রইল একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো এবার আমি গ্যাসকেট দিয়ে আর খুব ভালো করে এবার হেডটাকে টাইট করতে হবে। পর্যাপ্ত পরিমাণ এটাকে টাইট দিতেই হবে, নাহলে গ্যাসকেটটা কেটে যাবে, গ্যাস লিক হবে, কম্প্রেসার লিক হবে। আর কার্বোরেটর লাগানো হবে, কার্বোরেটর অবশ্যই ওয়াশ করে নেওয়া উচিত। তো এবার সাইলেন্সারও ফিটিং হয়ে গেছে। এবার কম্প্রেশনটা ভালো করে চেক করে নিলাম, সলিড কম্প্রেশন আছে। এরপর ইঞ্জিন অয়েল দিতে হবে এবং যেসব অ্যাক্সেসরিজগুলো রয়েছে, এটা হচ্ছে ইঞ্জিনে হাওয়া পাস হওয়ার জন্য, ইঞ্জিনের যে ঠান্ডা করার জন্য এয়ার লাগে। তো ব্লেড গার্ড এটা হচ্ছে হাওয়া পাস করার জন্য, এটা ব্লেড গার্ড একটা থাকে। পাখা থেকে যে হাওয়াটা এক্সস্ট হচ্ছে, সেই হাওয়াটাই ইঞ্জিনের ব্লেডের গা দিয়ে ঠান্ডা করার জন্য এটাকে ব্যবহার করা হয়। এটা হচ্ছে ব্লেড গার্ড। তো এরপর মডগার্ড লাগিয়ে ট্যাঙ্ক ফিটিং করে অ্যাক্সেসরিজগুলো ফিটিং করে নিতে হবে। ফিটিং করে নিয়ে আবার স্টার্ট করে চেক করে নেব। প্রসেসটা আছে, এই প্রসেসটা খুব সঠিকভাবে করতে হবে, তা না হলে ইঞ্জিনের স্পিড কন্ট্রোল সঠিক হবে না। আর এই গভর্নর লিভারটা সঠিক খেলছে নাকি একবার চেক করে নিতে হবে, তা নইলে ইঞ্জিনের স্পিড কন্ট্রোলটা সঠিকভাবে নাও হতে পারে। তাই এই প্রসেসটাকে একদম সঠিকভাবে মেনটেন করে ফিটিংটা করতে হবে। তো আমার গভর্নর লিভারের সাথে কার্বোরেটরের স্প্রিং ফিটিং হয়ে গেছে। এরপরে ট্যাঙ্কটা ফিট করে নিতে হবে। ট্যাঙ্কটা ফিট করার পরে যে টিআই সেটটা রয়েছে, টিআই সেটের